রজত জয়ন্তী। 25 বছর আগে যেদিন আমার মৃত্যু হয়েছিল, কেউ জানতো না সেদিন আমি পাগল ছিলাম তোমার জন্যে। শিরা ও ধমনীর পার্থক্য যারা বুঝতো, কেবল তারাই আমাকে ঘৃণা করত একতরফা। তাদের জন্য ধন্যবাদ ছাড়া কিছুই রেখে আসতে পারিনি। আমার একাকিত্বে একাই নৌকা ভাসাতাম, অজানার সাথে আলাপ সালাপ করতাম। গাছের সবুজ পাতা হলুদ হতে দেখতাম চোখের সামনে। নীলাকাশে মেঘের ভেলায় ভাসিয়ে যাত্রা, ইথারে প্রান্তর খোঁজার ছলনায়। চলার পথে পরিচয় অদৃশ্য অবয়বে নিজেকে হারিয়ে ফেলতাম বারংবার। দানকে অনুদান ভেবে বিকেলের মিষ্টি রোদের প্রতীক্ষা শেষে ভুলের পাহাড় থেকে আছড়ে পড়ে সমতলে কাদামাটি মাখা যৌবন উতরে সোনালি রূপালি অলস দুপুর পেরিয়ে স্মৃতির কলস উপুর করে ভাবতাম কেমন করে হারিয়ে যায় আসা যাওয়া। প্রিয় থেকে প্রিয়তমা হওয়ার মুহূর্ত কিভাবে সময় বিলীন হয় কালের প্রান্তে। মুমূর্ষ অতীতের সাথে কানামাছি খেলতে খেলতে অর্জন সর্বস্ব হয়ে গেল ধুলোবালি। ঝড়ের পরে শান্ত জলে ঠোঁটে ঠোঁট চেপে রচিত কাহিনী মুছে নিঃশ্বাসের নিথর গন্তব্যে পৌঁছে এক মুহূর্তের জন্যেও নিজেকে পথিক বলে মনে হয়নি। বেলা শেষে রাত্রি নামা আধার মাড়িয়ে আকাশের বার্ষিক নক্ষত্র মেলায় মেটো পুতুলের চোখে চোখ রেখে শাশ্বত প্রেমের ধারাপাত ছিঁড়ে খেলাঘর গড়ার স্বপ্ন কিনে গ্রহ পরিবর্তনের রথে চেপে উল্কার সাথে চুপচাপ বাড়ি ফিরে এসেছিলাম। সে মরণ কখনো কাউকে বলেনি। কোনো কথাই তার অজানা ছিল না। আগুন থেকে মুক্ত ধোয়ার কুণ্ডলিতে গভীর খাদে পড়া বলগার করুণ চাহনিতে অনন্ত আবেগ আবেশ বিস্ফোরণে আশাভঙ্গে অভিশাপ লালনকারী রঙ্গে চলন্ত পথে কুড়িয়ে পাওয়া মতিহার, সে ছিল তার নিয়ত প্রাপ্ত উপহার। রংতুলি দ্বীপে একটা বাড়ি ছিল। বাড়ির সামনে ঘাসের দোলনায় মেঘের ছায়া এসে পড়ত প্রতি পূর্ণিমায়। সুখের ঝর্ণা বেয়ে সুবাস ছড়াত চাঁদের হাসি। বুঝিনি সেদিন সে হাসির সমাপ্তে একদিন হারিয়ে যাব আমিও শূন্যে মহাশূন্যে। মিলন ও বিচ্ছেদের জনক অভিন্ন স্রষ্টার কাছে। সেখানেই আছি এখনো 25 বছর ধরে, আলোময় গহীন বিচঞ্চল ধ্যানে। কখনো চোখের পাতায় ভারী কুয়াশার জল, কখনো
পায়ের নিচে উষ্ণতার ঢল, বহুদূর জুড়ে নিঃসঙ্গতার ঘন আধার, তারই মাঝে বাজিছে বেণু। চলে এসো তুমি, চলে এসো, দরজা খোলা, শূন্যতায়